হ্যালো বন্ধুরা, আমাদের এই পৃথিবী বিভিন্ন ধরনের রহস্যে ভরপুর। আর এই রহস্যজনক প্রকৃতির মধ্যে ঘটে যায় এমন কিছু ঘটনা যেগুলো রহস্যজনক না হলেও অদ্ভুত এবং বিপজ্জনক। আর এই সকল ঘটনাগুলো সচরাচর প্রকৃতিতে দেখতে পাওয়া যায় না। তো যোগফলের আজকের এপিসোডে পৃথিবীর মধ্যে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা দেখতে চলেছি যেগুলো 100 বছরের মধ্যে একবারই দেখতে পাওয়া যায়। সাধারণত আকাশের রং নীল হয়ে থাকে, কিন্তু তুর্কির আকাশে হঠাৎ করে এই মেঘটি দেখতে পাওয়া যায়, যেখানে মেঘটি নীল রঙের না হয়ে কমলা রঙের ছিল। মেঘ থেকে যে এভাবেও বৃষ্টি হয় সেটা আমার জানা ছিল না। এই ভিডিওটা দেখে মনে হচ্ছে আকাশ থেকে কেউ ইচ্ছামতো পানি ঢালছে। সময়টা ছিল 2018 সালের 6 মে। হাওয়াইয়ের পুনাতে এক অদ্ভুত ধরনের দৃশ্য দেখতে পাওয়া যায়, যেখানে দেখতে পাওয়া যায় আগ্নেয়গিরির গলিত লাভা বন্যার পানির মতো সবকিছু তছনছ করে এগিয়ে চলেছে। এই লাভা কতটা বিপজ্জনক সেটা আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অবশ্যই এই ঘটনায় কারোর কোনো ক্ষতি হয়নি। ভূমিধস একটি প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু এই ভিডিওটা দেখে মনেই হচ্ছে না এটা কোনো ধরনের বিপজ্জনক ঘটনা, কারণ ভূমিধসটি এত সুন্দরভাবে ঘটেছে যেটা এখানে থাকা মানুষেরা দেখে ভয় পাওয়ার চেয়ে উপভোগ করেছে বেশি। আপনারা সকলেই রংধনু দেখেছেন, কিন্তু আপনি হয়তো হাফ রংধনু দেখে থাকবেন। তো চলুন দেখা যাক সম্পূর্ণ রংধনুটি কেমন দেখতে হয়। একজন ইউটিউবার গাড়ি চালানোর সময় তার গাড়িতে থাকা ড্যাশক্যামে এই ভিডিওটি রেকর্ড করা হয়। আকাশে অনেক মেঘ এবং বিদ্যুৎ চমকানোর কারণে এই ব্যক্তি গাড়িটি রাস্তার সাইডে রাখে এবং হঠাৎই ড্যাশক্যামে এই ভিডিওটি রেকর্ড হয়ে যায়, যেখানে দেখতে পাওয়া যায় সামনের গাড়িটিতে বজ্রপাত পড়েছে। অবশ্য গাড়িটিতে বজ্রপাত পড়ার পরেও গাড়িটির মধ্যে থাকা মানুষগুলোর কোনো ধরনের সমস্যা হয়নি। শম্ভু নামের এই ব্যক্তি নেপালের কাপুসে গ্লেসিয়ার লেকে ঘুরতে গিয়ে গিটার বাজানোর একটি ভিডিও তৈরি করবে বলে ক্যামেরা সেট আপ করে, কিন্তু তার কিছুক্ষণ পরেই পিছন থেকে একটি শব্দ শুরু হয়। পরে তিনি খেয়াল করলে দেখতে পান পিছনের পাহাড় থেকে তুষার স্রোত নিচের দিকে নেমে আসছে। এই ঘটনাটি দেখার সাথে সাথে তিনি জায়গাটি থেকে পিছিয়ে গিয়ে সম্পূর্ণ ঘটনাটি রেকর্ড করেছিল। 이픽 유바이로 아이비를 할까? 나이 딴 나온나? 얘 다운 애다. 얘 다운 애다. 기름 다 거거다니. 예. 이픽이 아다. 이런 봐 내가 우리 밖에 온다. सात तो बुदलो जानती किरण. वाओ. লাই ভরিবা। আকাশে মেঘ হওয়ার পরে যে আকাশের রং এবং আকাশটি এত সুন্দর হতে পারে সেটা আমার আগে জানা ছিল না। এটি কলম্বিয়ার রেইনবো রিভার। এটি পৃথিবীর মধ্যে থাকে এমন একটা নদী যেখানে 5টি ভিন্ন রং দেখতে পাওয়া যায়। এই নদীটি যে কতটা সুন্দর দেখতে সেটা আমি আপনাকে না বললেও ভিডিওটা দেখে বুঝতে পারবেন। কয়েকজন ব্যক্তি কানাডার একটি জঙ্গলে এই ভিডিও ফুটেজটি ধারণ করে, যেখানে মূলত দেখা যাচ্ছে পৃথিবী মানুষের মতো শ্বাস নিচ্ছে, যার কারণে এখানকার মাটি এবং গাছপালা উঁচু হচ্ছে এবং নিচে নেমে যাচ্ছে। এটি পৃথিবীর মধ্যে ঘটে যাওয়া একদমই অদ্ভুত ঘটনা। এখানে থাকা ডলফিনগুলো দেখে আমার ইচ্ছা করছে আমি সমুদ্রে গিয়ে নিজেই ভিডিও রেকর্ডিং শুরু করে দিই।
মানে এই দৃশ্যটি কতটা সুন্দর সেটা কোনোভাবেই বলে বোঝানো সম্ভব নয়। আইসল্যান্ডে এমন একটা জায়গা রয়েছে যেখানে মাটির ভেতর থেকে নিজে নিজেই পানি বাইরে বের হয়। আর এই অদ্ভুত ঘটনাটি দেখার জন্য অনেক দূর থেকে মানুষেরা এখানে ঘুরতে আসে। এখানে থাকা মানুষেরা ভাত খাওয়ার সময় যদি এই বালুঝড়টি হতো, তাহলে তাদের প্লেটে ভাত থাকতো নাকি বালু থাকতো, এই বিষয়টা ভাবতে ভাবতে রাত থেকে দিন হয়ে গেছে। না না, এটা কোনো ধরনের ভুতুড়ে ভিডিও না, কিন্তু আপনি খেয়াল করলে আকাশে অদ্ভুত জিনিস দেখতে পাবেন। এখানে যে আসলে কি ঘটনা ঘটেছে সেটি সম্পর্কে আপনার কোনো ধারণা থাকলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।